হঠাৎ আপনার ফ্রিজ বডি শর্ট হয়ে কারেন্ট হয়ে গেছে, সেখানে হাত দিলে বারবার শর্ট করতেছে। তো এটা রিমুভ কিভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। এখানে একটি নিউট্রাল রয়েছে এবং বডি শর্টের জন্য একটি আর্থিং তার রয়েছে। এই দুটি তার আমরা একত্রিত করে একটি খুঁটিতে লাগিয়ে দেব, আর একটি তার রয়েছে সেটাকে আমরা পজিটিভের জন্য আর একটি অপর প্রান্তে খুঁটিতে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর কিন্তু যখন সুইচ দেবেন তখন কিন্তু দেখবেন সেখান থেকে বডি শর্টটি রিমুভ হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বন্ধুবান্ধবের দেখার জন্য শেয়ার করে দেবেন, যাতে তারা দেখে এখান থেকে শিক্ষা নিতে পারে। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।